আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমাদের ব্রেনওয়াশ স্কুলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগত। বন্ধুরা, অনেকদিন পর একটা নতুন পিসি বিল্ড আপ করলো। প্রায় আজ থেকে 2-3 দিন আগে ঢাকাতে গেলাম, আমি আমার ছেলেকে নিয়ে ঢাকাতে গেলাম। ঢাকাতে যাওয়ার পরে গিয়ে একটা দোকানে গেলাম, যাওয়ার পরে তারা বিভিন্ন কালেকশন দেখাইলো আমাদেরকে। দেখানোর পর এই পিসিটার এই প্যাকেজটা আমার কাছে খুব ভালো লাগলো এবং আমার ছেলের কাছে এটা খুব ভালো লাগছে, যেই কারণে আমি এই পিসিটাকে বিল্ড আপের জন্য অর্ডার করলাম। আলহামদুলিল্লাহ, পিসিটা খুব ভালো পড়েছে। এই যে মনিটরটা দেখেন, এই যে মনিটর, এই মনিটরটা কিনলাম প্রায় 9,500 টাকা, যেটা 22 ইঞ্চির একটা মনিটর। খুব একটা অসাম কালার, যেটা সাদা কালারের একটা পিসি। এটার কালারটা সাদা এবং বর্ডারলেস, খুব সুন্দর লাগে। এরপরে সাথে আছে একটা কিবোর্ড। কিবোর্ডটার মধ্যে প্রেস করলে একটা কালার হয়, এক একটার মধ্যে প্রেস করলেই কালার হয়। খুব সুন্দর চমৎকার একটা পিসি, যেটা আসলে অ্যাভেলেবেল না, খুবই একটা আনকমন একটা পিসি। তারপরে পাশাপাশি থাকছে দুইটা সাউন্ড বক্স, খুব সুন্দর দুইটা সাউন্ড বক্স, যেটা কালার চেঞ্জ হয়, প্রায় কালার একটু পরপরই কালার চেঞ্জ হয়। দেখেন, একটু আগে লাল ছিল, এখন গ্রিন হয়ে গেছে, খুব সুন্দর। তারপরে সাথে আছে একটা মাউস প্যাড, খুব বড় একটা মাউস প্যাড, যেটার ওয়াইডটা খুব লং এবং ওয়াইডটাও খুব বেশি। তারপরে একটা মাউস আছে, খুবই সুন্দর, ভালো মানের একটা মাউস, খুব একটা ভালো। তারপরে এই যে পিসিটা দেখতেছেন, যেটার প্রায় পাঁচটা কুলিং ফ্যান দ্বারা নিয়ন্ত্রিত। এটা খুব সার্বক্ষণিক, এটা খুব ঠান্ডা থাকে, যে কারণে পিসির মধ্যে কোনো এফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরে সাথে আছে এই যে একটা স্পিকার আছে, একটা খুবই ভালো মানের, খুব খুব সুন্দর, খুব সুন্দরভাবে এটা ইয়ে করা যায়, চমৎকার একটা ইয়ে। এটাতে আমরা স্পিকিং করতে পারি খুব ভালোভাবে। আর আপনাদেরকে যদি দেখাই, এটার হচ্ছে আপনার কনফিগারেশনটা হচ্ছে এটার এটার যে কোয়ালিটিটা দেখেন, এখানে দেখলেই দেখা যায়। আমরা 128 MB ফ্রি আছে এখানে। কত দেন এটা দেখি, এটা এই যে এখানে দেখেন, এটা ইন্টেল কোর i5 8 জেনারেশন এবং 16 GB র্যাম। ঠিক আছে, খুব একটা পাওয়ারফুল পিসি। আমি আশা করবো আপনারা সবাই, কেউ কিনতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি অ্যাড্রেসটা দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারবো। আশা করি আপনাদের ভালো লাগছে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।